দিন খুব দ্রুত যায়। কখন যে শীত এসে জাঁকিয়ে বসেছে বোঝাই গেল না। একদিন খুব উত্তরে হাওয়া বইল, আর যত রাজ্যের লেপ কাঁথাগুলো বেরিয়ে এলো গোপন গুহা থেকে। রোদ আরও নরম হয়েছে। আমি এখন জোছনার সাথে সাথে নরম রোদও মাখি। নরম রোদ মেখে হাঁটাও জোছনা মেখে হাঁটার মতোই সুন্দর। কেমন যেন মন খারাপের মতো মনে হয় সব কিছুকে। জানালার সামনে সংসার উঠে গেল একদিন। সকালবেলা জানালা খুলে দেখি তাঁবু টাবু সব হাওয়া। চটের থলের ভিতর সারা সংসার বোঝাই চলছে। এই দারুণ শীতেও তাদের গায়ে সস্তার চাদর। দিন আনা দিন খাওয়া মানুষের বোধহয় ঠান্ডা গরম কমই লাগে। লোকগুলো চলে যায়, আমি ঝিম মেরে তাকিয়ে থাকি ওদের চলে যাওয়ার দিকে। ঘন কুয়াশায় সব ঝাপসা হয়ে যায়। মাঘের এক সকালে ছোটদাও চলে গেল। আমাকে দেখে থমকে দাঁড়ালো। কোথায় যাচ্ছ ছোটদা? বোম্বে? কাজ হলো? ছোটদা কিছু বলে না। মানুষ রহস্যময়তা পছন্দ করে। আসলে আমরা সবাই রহস্যময়তা পছন্দ করি। ছোটদা চলে গেল, একবারও পিছন ফিরে তাকালো না। মনে হয় মায়া জিনিসটা সে জয় করেছে। আমার কাজ জোটে না, হয়তো সেভাবে খোঁজাই হয়ে ওঠে না। দিন চলে যায়, যাবেই তো। দুম করে একদিন শীতটা ফুরিয়ে গেল। তবে একেবারে মুছে গেল তা নয়। এক ফাল্গুনের সন্ধ্যায় তিতলির বিয়ে হয়ে গেল। আমার দিন যেমন চলছিল তেমনই চলছে। শুধু জোছনা দেখার ইচ্ছাটা আমাকে প্রতি পূর্ণিমায় জ্বালায়। যে কদিন জোছনা থাকে সন্ধ্যের পর বাড়িতে থাকতে পারি না। তিতলি নেই, কিন্তু ওর ধরানো জোছনায় ভেজা নেশাটা রয়ে গেছে। দিঘির ঘাটে গিয়ে একা একাই বসি। দিঘির জলে যেন কেউ রূপো গুলে দিয়েছে। নারকোল গাছের পাতা ছুঁয়ে নরম জোছনা কোলে এসে পড়ে। চুপ করে চেয়ে থাকি। অকারণে চোখের পাতা ভিজে যায়। একদিন আমাকেও দিন ঠিক করে ফেলতে হবে। তবে যেদিন যাব সেদিন হতে হবে ভোরা পূর্ণিমা। মাঝে মাঝে ঘুমের মাঝে স্বপ্ন দেখি তিতলির সাথে মুখোমুখি দেখা। আরে তিতলি, কোথায় যাবি? তোর ললনা পক্ষী কোথায়? তিতলি নরমভাবে হেসে বলে, জোছনা দেখতে বেরিয়েছি নীলু, যাবি? ধরফর করে উঠে বসি বিছানায়। ঘর ভর্তি রহস্যময় জোছনার আলো। চুপ করে সেদিকে চেয়ে বসে থাকি। মনে পড়ে তাদের কথা, যাদের সঙ্গ আজ নিঃসঙ্গ করেছে আমায়।